नाजिमुद्दीन फकरचान उच्च विद्यालय कर्तृक आयोजित अनलाइन क्लास उपस्थित हुई मोहम्मद सेलिम अली सहकारी प्रधान शिक्षक प्रिय शिक्षार्थी तुम्हारे सामने उपस्थित हुई गणित बोयेर एगारो अध्याय अनुपात और समानुपात आलोके प्रिय शिक्षार्थी तुम्हारा हयतो लक्ष्य करेछो एगारो अध्याय जे अनुपात और समानुपात रयेछे आसले अनुपात और समानुपात कि प्रिय शिक्षार्थी तुम्हारा हयतो सप्तम श्रेणीते पढ़ेछो अनुपात अनुपात कि समानुपात कि तुम्हारा हयतो लक्ष्य राखबे अनुपात हलो एकई एकके प्रकाशित समजातीय दुटी राशिर परिमाणेर एकटी अपरटीर कत गुण बा कत अंश कतगुण बा कत अंश ता एकटी भग्नांशेर माध्यमे प्रकाश करा जाय एई भग्नांशटिके राशि दुईटीर अनुपात बोले आमरा जदि एई अनुपातके एइभावे लेखी ताहले तोमरा हयतोबा लक्ष्य राखबे जदि ए अनुपात बी हय ताहले एटाके एइभावे लेखा जाय प्रिय शिक्षार्थीरा तुम्हारा हयतो बुझते पेरेछो अनुपात एकटी भग्नांश ताई ना हाँ ताहले तार आरेकटु अंश रयेछे समानुपात समानुपात कि तुम्हारा जानो समानुपातेर चारटी राशि थाके एई चारटी राशिर प्रथम ओ द्वितीय राशिर अनुपात तृतीय ओ चतुर्थ राशिर अनुपात सदा सर्वदा समान हबे चारटी राशि कखनोई समजाते होते पारबे ना किन्तु प्रिय शिक्षार्थीरा तुम्हारा लक्ष्य राखबे प्रथम ओ द्वितीय राशिर अनुपात और तृतीय ओ चतुर्थ राशिर अनुपात प्रत्येक क्षेत्रे एकई जातीय होते पारे ताहले आज के चलो आमरा नय दशमिक एगारो दशमिक एक सात नम्बर प्रश्नेर क नम्बर प्रश्नेर समाधान करार चेष्टा करी प्रिय शिक्षार्थीरा तुम्हरा एखाने लक्ष्य करो ए बी सी क्रमिक समानुपात कि तुम्हरा देखबे एटाके जदि एइभावे लेखा हय ए बी सी क्रमिक समानुपात नो पाति होले आम्रा लिखते पारि ए बाई बी बी बाई सी ताहले एटाके जदि आम्रा एकांतरकरण करी ताहले आम्रा लिखते पारबो बी आर बी जदि आम्रा गुण करी ताहले बी स्क्वायर इक्वाल ए सी ताई ना प्रिय शिक्षार्थीरा एर आलोके आम्रा বামপক্ষ থেকে ডানপক্ষ অতি সহজেই প্রমাণ করতে পারব প্রিয় শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো এক নম্বর প্রশ্নের আলোকে বামপক্ষ অর্থাৎ লেফট সাইড হ্যাঁ আমরা লেফট সাইড দিয়েও করতে পারি আমরা রাইট সাইড দিয়েও করতে পারি তাহলে দেখা যাচ্ছে আমরা যদি রাইট সাইড থেকে অঙ্কটি করি তাহলে অনেক সহজে অঙ্কটি সমাধান করা যাবে তাই না তাহলে আমরা লেফট সাইড না লিখে আমরা রাইট সাইডের আলোকে অঙ্কটি সমাধান করার চেষ্টা করব রাইট সাইড এ স্কয়ার বি স্কয়ার ডিভাইডেড বাই বি স্কয়ার সি স্কয়ার প্রিয় শিক্ষার্থীরা তোমরা হয়তো লক্ষ্য করো এখানে বি স্কয়ারের মান ইকুয়াল এ সি তাই না তাহলে আমরা এখানে বি স্কয়ারের মানটি বসিয়ে দেই এ সি তাহলে এ সি সি স্কোয়ার হ্যাঁ এখানে এ স্কোয়ার প্লাস এ সি তাহলে উভয় পাশে কমন যাচ্ছে কি এ এ প্লাস সি এ প্লাস সি তাহলে এই ভগ্নাংশটিতে লব ও হরের একই অর্থাৎ সমজাতীয় রাশি পাওয়া যাচ্ছে তাহলে আমি যদি এই সমজাতীয় রাশিকে বঞ্চিত করে দেই তাহলে আমরা পেয়ে যাব a বাই c প্রিয় শিক্ষার্থীরা তোমরা হয়তো লক্ষ্য করবে a বাই c আমরা কি
कांक्षित फलाफल पे गेछि ताहले आमरा लिखते पारि राइट साइड लेफ्ट साइड प्रूफ। एकोई भावे आमरा जदि ए अनुपात बी इक्वाल बी अनुपात सी होय तबे प्रमाण करो जे ए स्क्वायर बी स्क्वायर सी स्क्वायर इंटू वन बाय ए क्यूब प्लस वन बाय बी क्यूब प्लस वन बाय सी क्यूब इक्वाल ए क्यूब प्लस बी क्यूब प्लस सी क्यूब आमरा एटा प्रमाण करब। प्रिय शिक्षार्थीरा ताहले चलो आमरा एटि समाधान करार चेष्टा करी। नम्बर दुई এখানে দেওয়া আছে a অনুপাত b = b অনুপাত c। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে a অনুপাত b অনুপাত c a / b b / c সুতরাং b স্কয়ার = ac। লেফট সাইড a স্কয়ার বি স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু লক্ষ্য করো, হয়তোবা দেখবে অতি সহজে অঙ্কটি করতে পারবে। ওয়ান বাই এ কিউ প্লাস ওয়ান বাই বি কিউ প্লাস ওয়ান বাই সি কিউ। তাহলে আমরা এটাকে আমরা গুণ করে দেই এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার এ কিউ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার বি কিউ প্লাস বি স্কোয়ার সি স্কোয়ার সি কিউ। প্রিয় শিক্ষার্থীরা তোমরা হয়তো লক্ষ্য করবে এখানে বি স্কোয়ার ইকুয়াল এসির মানটি পাওয়া গিয়েছে, তাই না? তাহলে আমি যদি এখানে বি স্কোয়ারের পরিবর্তে এসি মানটি বসিয়ে দেই তাহলে দেখা যায় তাহলে কি হয় এ স্কোয়ার এ সি সি এ স্কোয়ার এ কিউ প্লাস। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা তোমরা হয়তো লক্ষ্য করবে এখানে নিচে বি কিউব রয়েছে, তাহলে আমি যদি বি স্কোয়ারের মানটি এসি বসিয়ে দেই তাহলে হয়তোবা আমরা কাঙ্ক্ষিত ফলটি পাবো না, তাই আমরা এ আর সি একখানে লিখে আমরা এটা স্কোয়ার করি বি কিউ ए स्क्वायर ए सी इंटू सी स्क्वायर सी किऊ। प्रिय शिक्षार्थीरा तुम्हरा हम लक्ष्य करो ये ए स्क्वायर ए गुण कर ले किऊ इंटू सी किऊ ए सी मान हलो बी स्क्वायर स्क्वायर बी किऊ प्लस ए किऊ इंटू सी किऊ। প্রিয় শিক্ষার্থীরা তোমরা আরেকটু লক্ষ্য করো এখানে এ কিউব আর এ কিউব চলে যাচ্ছে, তাই না? হ্যাঁ সি কিউবের সাথে সি কিউব চলে যাচ্ছে, তাই না? তাহলে আমরা সি কিউব দেখো দুইয়ের সাথে দুই যদি আমরা পাওয়ারের সাথে পাওয়ার যদি আমরা গুণ করি তাহলে কত হবে ফোর হবে বি টু দি পাওয়ার ফোর ইন্টু বি স্কোয়ার বি কিউব। হ্যাঁ হ্যাঁ আমরা সূচক ও লগারিদমে আমরা অঙ্কটি করেছি, যদি ভিত্তি একই থাকে তাহলে পাওয়ারগুলো যোগ করতে হয়, তাই না? হ্যাঁ তোমরা লক্ষ্য করো এখানে বি এর পাওয়ার চার আর বি এর পাওয়ার দুই, অর্থাৎ আমরা যদি পাওয়ারগুলো যোগ করি তাহলে সিক্স চলে আসে বি টু দি পাওয়ার সিক্স এ কিউ, তাহলে সি কিউ বি সিক্সকে সমানভাবে বিভাজন করা যায়, অর্থাৎ বি কিউব ইন্টু বি কিউব, তাই না?
ए किऊब ताले सी किऊब प्लस बी किऊब ए किऊब सूत्रा ए किऊब प्लस बी किऊब प्लस सी किऊब। प्रिय शिक्षार्थीरा तुम्हरा तुम्हारे जे कांक्षित फलाफल अर्थात राइट साइड ए किऊब प्लस बी किऊब प्लस सी किऊब पेयेछो ना? हाँ पेयेछि। ताले आमरा এই তত্ত্বের আলোকে আমরা লিখতে পারি সূত্রা লেফট সাইড রাইট সাইড প্রুভড। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছি। প্রিয় শিক্ষার্থীরা আজ আমাদের অনলাইন ক্লাস আমরা এখানেই শেষ করছি। শেষ করার আলোকে শেষ করার পূর্বে আমি তোমাদের বলতে চাই তোমরা শেখার জন্য শিখবে, পাস করার জন্য শিখবে না। তোমরা যদি শিখতে পারো পাস এমনিতে চলে আসবে। প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ? তোমরা কিসের জন্য শিখবে? শেখার জন্য শিখবে, পাস করার জন্য নয়। যদি ভালোভাবে তোমরা শিখতে পারো তাহলে তোমরা অবশ্যই তোমাদের যে ফলাফল ভালো ফলাফল চলে আসবে। এই বলে আমি আমার অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা ভালো থাকো, তোমাদের স্বাস্থ্যবিধি মেনে চলো। ধন্যবাদ।